এসেছি আর একটা ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ ভিডিও, অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ এইটুকু, ইটিং শো টাইপের। তো এক প্লেট বিরিয়ানি আছে, তো যে আগে শেষ করতে পারবে সেই উইনার হবে। তো চলো বেশি কথা কম বলে আমরা তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করি। ওকে, আর একটা কথা বলে দিচ্ছি, এক প্লেট বিরিয়ানি আমি বাবার জীবনেও খাইনি, মানে খেতে পারি না, হাফ প্লেট খেতে পারি। তো আজকে দেখা যাক এক প্লেট বিরিয়ানি খেতে পারি কিনা। ঠিক আছে, তাহলে কথা কম কাজ বেশি। তো ভিডিওটা আমরা এখানে স্টার্ট করছি। ওকে, টাইম স্টার্ট। তোমার তো খাওয়া গেল। এই দেখো, তোমাদের দিদি পেঁয়াজ খায় না, তাই পেঁয়াজগুলো ওর কাছ থেকে নিয়ে নিলাম। ঠিক আছে, খাও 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 খাও। আমার পেট অলরেডি ভরে গেছে।
আমি আগে বলেছি আমি 1 প্লেট বিরিয়ানি কোনোদিনও খাইনি, খেতে পারবেও না। আমার পেটেও তো জায়গা নেই যে 1 প্লেট বিরিয়ানি খাবো। দেখো এখনো হাতে পড়ে আছে, হাত খেয়েছি, তার মধ্যে 2বার করে খাইয়ে দিয়েছি, প্লাস চিকেনটাও দিয়ে দিয়েছি, আলুটাও পড়ে আছে, পেট ভরে গেছে অলরেডি, আর খাবো না। আর খাবো না, কমপ্লিট। জিতে গেছে, সবসময় জিতে যায়। তো ফ্রেন্ডস দেখো আমার খাওয়া শেষ, এই লাস্ট চিকেন একটা পিস আছে, তো এটাও আমার, এটা ওর থেকেও আমি 2বার খেয়েছি, তো আমার নিজের খাওয়া শেষ। তো এখানে উইনার হচ্ছে, অ্যাকচুয়ালি উইনার আমার স্ত্রী। আমি খেয়েছি তো কি হয়েছে, তাই উইনার হচ্ছে ও। তো তোমরা যদি ভবিষ্যতে এরকম আরো ইটিং শো টাইপের এরকম কন্টেন্ট দেখতে চাও, কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আমরা অবশ্যই নোট করে রাখবো, করার চেষ্টা করব, তোমাদের সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা কেমন লাগলো বলবে, কমেন্টে জানাবে। আর বেশি নয়, এই ভিডিওর টার্গেট আমরা রাখছি 1000টা লাইক। 1000টা লাইক আপাতত আমরা আশা করছি পাবো। আর যারা যারা নতুন আমাদের চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এতে আমাদের খুবই হেল্প হবে, ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো আজকের মতো এখানে আমরা এই ভিডিওটাকে এখানে স্টপ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, গুড নাইট।